হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল। আপনাদের সবাইকে আমার একটি নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকের আমার ভিডিওতে আমার ডেইলি লাইফেরই একটা অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আর সেটা দেখতে হলে পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে আমার সঙ্গে থাকতে হবে। তাহলে আমার সঙ্গেই থাকুন, কোথাও যাবেন না প্লিজ। এখন বাজে বিকাল 3:30। আমি আমার ওয়ার্ক প্লেস থেকে বাসায় ফিরছি। আমার ওয়ার্ক প্লেস থেকে যখন বের হচ্ছিলাম তখন দেখি যে অনেক স্নো পড়ছে, এত স্নো পড়ছে যে সেখান থেকে আমার এই বাস স্টপে আসতে অনেক কষ্ট হচ্ছিল। আর আমাদের বাস স্টপের সামনে একটা রেস্টুরেন্ট আছে। আমি বাস স্টপে দাঁড়িয়ে থাকতে না পেরে এই রেস্টুরেন্টের পেটুতে এসে আশ্রয় নিলাম। এই যে দেখেন, পেটের নিচের এই টেবিলটাতে কত স্নো পড়ে জমে আছে। আর এখন কিন্তু আমাদের এখানে উইন্টার না, স্প্রিং চলছে। আজকে কিন্তু হঠাৎ করেই স্নো পড়ছে। আর এই স্নো পড়ার জন্য কিন্তু আমি প্রস্তুতও ছিলাম না। আর যার জন্য আমি আজকে আমার উইন্টার জ্যাকেটটাও আনিনি, যার জন্য আমি বাস স্টপে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, ঠান্ডায় জমে যাচ্ছিলাম। আর সেই জন্যই আমি এখানে এই পেটিওটার নিচে এসে আশ্রয় নিলাম। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের জন্য ভিডিও করছি। ওই যে দেখেন দূরে কয়েকজন মানুষ এদিকে আসছে বাস স্টপের দিকে। ওরাও কিন্তু বাস স্টপের দিকেই আসছে, ওরা আমার সাথেই কাজ করে। আর দেখেন কত স্নো পড়ছে, হঠাৎ করেই কিন্তু স্নো পড়ছে। পেট্রোল ভিতরেও কিন্তু আমি ঠান্ডায় জমে যাচ্ছি, আমার হাতগুলো অনেক ঠান্ডা হয়ে গেছে। যার জন্য আমি এই রেস্টুরেন্টের ভিতরে এসে আশ্রয় নিলাম। এই রেস্টুরেন্টের সামনে কিন্তু 3টা পেট্রো আছে, যে এটা একটা। আর ওই যে দেখতে পাচ্ছেন জুলনার সাথে সেটা আরেকটা, সেটাতেই আমি এতক্ষণ দাঁড়িয়েছিলাম। সেখানে ঠান্ডার জন্য আমি শেষে এই রেস্টুরেন্টের ভিতরে এসে আশ্রয় নিলাম। এখন আমার বাস চলে এসেছে, আমি এখন বাস স্টপের দিকে যাচ্ছি। যে দেখতে পাচ্ছেন বাসের জানালাটা স্নো পরে একদম ঘোলা হয়ে আছে, বাইরের কিছুই দেখা যাচ্ছে না। আমি এখন বাসে বসে আছি। আর আমি যেখানে বসে আছি আমার ঠিক মাথার উপরে একটা জানালার উপরের পাটটা একটু খোলা। আমার পিছনের জানালার দুটো পাটি, উপরের পাট এবং নিচের পাট দুটোই কিন্তু ভালোভাবে বন্ধ। কিন্তু আমার মাথার বরাবর যে জানালাটা সেটার উপরের পাটটা একটু খোলা। আর সেটা দিয়ে খুবই গুড়ি গুড়ি মাঝে মাঝে একটু একটু স্নো পড়ছে। এটা একটু ভালোভাবে লক্ষ্য করলে বোঝা যাবে। দেখেন ছোট ছোট গুড়ি গুড়ি একটু একটু স্নো পড়ছে আমার মাথার উপরে, আমি সেটা বুঝতে পারছি। জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, তবে আমার খারাপ লাগছে না, আমার কিন্তু ভালোই লাগছে। কারণ এখানে কিন্তু বাসে ঠান্ডা নেই, এখানে বাসে হিটিং সিস্টেম আছে। এই দেশে বাসে হিটিং এবং এসি দুটোই আছে। উইন্টারের সময় হিটিং চালু থাকে আর সামারে এসি চালু থাকে। আমি এখন বাস থেকে নেমে গেছি আর হেঁটে হেঁটে এখন বাসার দিকে যাচ্ছি। তবে এখন কিন্তু স্নো পড়া বন্ধ হয়ে গেছে, সামান্য একটু একটু গুড়ি গুড়ি পড়ছে। আমার সাথে অবশ্য আমার একজন কলিগ আছে, সেও আমাদের ওদিকেই থাকে। তো দাঁড়ান আপনাদের সাথে ওকে পরিচয় করিয়ে দিচ্ছি। Hello, me and Muzamet just walking home from a hard day's work. Going home to relax. What is your name, tell? I am Jessica. Oh, Jessica. Nice. Jessica is nice girl. We are going home after finishing work. Yeah. মানে আমরা এখন Snowy day. Snowy day, yes. Snowy day, very snowy, but now less snow, right? Yeah. Wonderful scenery behind us. Yeah, awesome. Oh, yes, wonderful. I don't remember this. You told me. Thank you. It looks good Yeah, though, right? it's good. Right?
Okay, I will take Jessica's picture. No more. No. No, we don't even know. So that would add it. Yeah. Oh, turn. Jessica, turn. Oh, wait. Is it working? Is it there? No. Oh wait, it's just stopped. Oh. It's gonna go again in a minute. Yeah. We can wait. I don't mind. ট্রেনটা যাত্রী নেওয়ার জন্য একটু থেমেছে আর আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি বা হাঁটছি যে জায়গাটা দিয়ে সেটা হলো একটা পার্কিং লট। এই পার্কিং লটটা কিন্তু অনেক বড় আর এই পার্কিং লটটা পার হলেই আমাদের বাসা। আমি এবং জেসিকা আমরা একই এলাকায় থাকি, তবে দুইটা ভিন্ন রোডে থাকি। আমি এক রোডে, ও আরেক রোডে থাকে। পার্কিং লট পার হলে আমাদের দুজনেরই আলাদা রোডে চলে যেতে হবে। আর এখন কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর, স্নো পড়ছে না, আমরা খুব এনজয় করছি। ট্রেনে যাত্রী তোলা শেষ, তাই ট্রেনটা আবার ছেড়ে দিয়েছে। কানাডায় এই ট্রেনটাকে বলে গো ট্রেন। গো ট্রেন কিন্তু সব জায়গায় চলাচল করে না, শুধুমাত্র অন্টারিওর কয়েকটা সিটিতে চলাচল করে। That's was the Matt waiting for the train to pass by. কানাডার ট্রেনে কিন্তু দুদিকেই ইঞ্জিন থাকে, মানে ট্রেনের সামনে এবং পিছনে দুদিকে থেকেই ড্রাইভার গাড়ি চালাতে পারে। আমি যখন ওয়ার্ক প্লেস থেকে বের হয়েছিলাম তখন তো দেখলেন আপনারা কত স্নো পড়েছে, আর দেখেন বাসায় আস্তে আস্তে স্নো পড়া একদম বন্ধ হয়ে গেছে। এই যে দেখেন এখানে কত স্নো পড়ে জমেছে, এটা কিন্তু আজকের স্নোই এতগুলো স্নো জমেছে। যাই হোক, আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।